কি হয়েছে রে মিস্টার মুয়াজ্জা? আয় ঠিক করে দে, আয় আয় মুখটা ঠিক করে দি, আয় আয় রে, আয় ঠিক করে দি। আসবি না? আয়, দে ঠিক করে দি, দে, আয়। তোর মারামারি করতেই হবে, বলতেছি না ঠিক করে দি। খুব দুষ্ট হয়েছিস। আয় আয় আয়, আয় রে। এই ডাং দিব একটা, জানিস? খুব দুষ্ট হয়েছিস নাকি? দেখ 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 দেখ, ঠিক করতে দে। ঠিক করতে দিবি না? দে দে ঠিক করে দি, দে। নে, কতক্ষণ থাকবি আপনি? হ্যাঁ, কতক্ষণ থাকবি? দে মুখটা ঠিক করে দি। কি হয়েছে দেখছিস? দাঁতের মধ্যে আটকে গেছে। এই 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 এই, এই, এই। খালি মারামারি, খালি মারামারি, খালি মারামারি। দে। কি করছিস রে? এই বদমাইশ, তারা তাও তো মুখটাতে আধার হয় না, মুখটাতে চলে না, তাও তো বুঝতেছিস না। এদিকে আয়। কালকেও করছিল এরকম। নে একা পার, নে কর। এই এই আরেকটু আরেকটু বাকি, আরেকটু। চুপ, দেখ শয়তানটা, শয়তানটা দেখছি কি করছে। হ্যাঁ, দাঁড়ান, আমি ওর হাতগুলা ধরি, আপনি ইয়েটা ধরেন। তারা দেখি। দাঁড়া। না, ওর খুব শক্তি জানেন। অনেক শক্তি, আসলেই শক্তি ওর। দেখি। মুখগুলো মানে একটু বড় হয়ে গেছে। না কাটছে নাকি? হ্যাঁ। না, খুলে দাও খুলে দাও। আরে উল্টো অত হবে আবার, সোজা। আগুন